হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গরম পড়েছে খুব, কিন্তু আজকে যদিও বা দুপুরের পরে অনেক জায়গায় আমাদের এখানে একটু ঝড় বৃষ্টির মতো হয়েছে, তো একটু ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। তো বিকেলে আজকে এসেছিলাম ছাদে, তো ভাবলাম আমার সাথে সাথে আপনারাও একটু উপভোগ করুন যে আমার ছাদ থেকে বেশ পাহাড় দেখতে কেমন লাগে। তো সেই জন্য ভাবলাম তাহলে একটু ছোট্ট একটা ব্লগ বানিয়ে আপনাদের দেখিয়ে দেওয়া যাক যে আমার ছাদের দৃশ্যটা। তো দেখুন কী সুন্দর পাহাড়ের চূড়োটা মাথাটা দেখা যাচ্ছে, আর কত সুন্দর লাগছে। অ্যান্ড তার সাথে সাথে ছাদের ফুলগুলো এত সুন্দর হয়ে রয়েছে, না দেখিয়ে পারলাম না। তো সেই জন্য একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের জন্য করে নিলাম। আর দেখুন গাছে সবেদা গাছের সাথে একটা সবেদা হয়ে রয়েছে, আর তার সাথে ফুলগুলোও কত সুন্দর দেখতে লাগছে। সাথে টমেটো গাছের সাথে টমেটো, ছোটো ছোটো টমেটো হয়ে রয়েছে, আর একটা বেদানারও ফুল হয়েছে। সাথে দেখুন লঙ্কা গাছের ছোটো ছোটো লঙ্কা, এই লঙ্কাগুলো না খুব ঝাল, ছোটো হলে কি খুব ঝাল। আর তার সাথে ছোটো গাছটাতে এত সুন্দর ভরে লঙ্কা হয়ে রয়েছে, সত্যিই খুব ভালো লাগছে। সাথে দেখুন মিনি কীভাবে উল্টোপাল্টা শুয়ে রয়েছে। যাই হোক, আমার ভিডিওটা এইটুকুই ছিল। তো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য।